স্যার কবে আসলেন স্যার সিলেটে? স্যার সিলেটে আসে আপনার আপনার অনুভূতি কেমন স্যার? ও আচ্ছা, কমলগঞ্জ। হাসনাহেনার কি গন্ধ ভাই, আমার ইচ্ছা করতেছে এখন এটারে ও একদম কড়ক মাল হ্যাঁ না। So hello and what is up guys, it's AJS with you and I am back with my another vlog. So guys, আজকের এই vlog-এ আমরা আছি আমার নানু বাড়িতে and guess what? আজকে আমরা করতে যাচ্ছি bonfire party. It's gonna be a lot of fun. তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর হ্যাঁ গাইজ, চ্যানেলে নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো এবার ভিডিও শুরু করা যাক। উমেন্সরা ওইদিকে বনফায়ারের অ্যারেঞ্জমেন্ট করুক, আমি ততক্ষণে তোমাদের একটু ব্যাডমিন্টন খেলা শিখাই। ও ব্যাট টাচ এখন ব্যাট দে সামি, ব্যাট টাচ হইছে বে, আমি দেখছি। गजब बेइज्जती है। ব্যাডমিন্টন খেলতে না পেরে বসে বসে বোর হচ্ছিলাম, কিন্তু তখনই হঠাৎ করে প্রধান অতিথি চলে আসে। স্যার কবে আসলেন স্যার সিলেটে? স্যার সিলেটে আসে আপনার আপনার অনুভূতি কেমন স্যার? ও আচ্ছা, কমলগঞ্জ। পরে তাকে নিয়ে আমরা মেসি রোনালদোর সাথে একটু খেলা করি। ও ডরাইছে রে, ডরাইছে। মেসি রোনালদোর নাম শুনে এত অবাক হওয়ার কিছুই নেই, কারণ মেসি রোনালদো আমার নানু ছাগলের নাম। এখানে দেখতে পাচ্ছ ব্যাডমিন্টন খেলা বাদ দিয়ে স্বামী চুলার জন্য মাটি খনন করতেছে। এটা কি চুলা বানাইলো নাকি টয়লেট, কিছুই তো বুঝতেছি না ভাই। যাই হোক, চুলা ডাজন্ট ম্যাটার গাইজ, শুধু খাবারটা মজা হইলেই চলে। অ্যাজ ইউ ক্যান সি, এখানে সবাই রান্নার প্রস্তুতি নিতেছে। কেউ করতেছে বাটাবাটি আর কেউ করতেছে কাটাকাটি, কিন্তু বুঝলাম না আপু কান্না করতেছে কেন। रुला दिया ना बेचारी को। এখানে আম্মু ক্ষেত থেকে তুলে আনা সবজিগুলোকে কেটে কেটে রাখছে কুচি কুচি করে, আর আমি সবকিছু দূরে দাঁড়িয়ে দেখছি, কারণ আমি সবজির চাইতে হাত বেশি তাড়াতাড়ি কাটি। কিন্তু সবাইকে কাজ করতে দেখে আমারও আর তর সইল না, তাই তাদের সাহায্য করার উদ্দেশ্যে আমি চুলায় গরম পানি রান্না করা শুরু করে দেই, এন্ড দ্যাটস দ্য অনলি থিং আই ক্যান কুক। আমার রান্না শেষ হতে হতে রাত হয়ে গেছিল বলে পরে রান্না থেকে অবসর নিয়ে নেই, আর গিয়ে দেখি সেই খুশিতে সবাই নাচানাচি করা শুরু করে দিয়েছে। আমাদের নাচানাচি চলাকালীন এদিকে আমার আম্মু মুরগির মাংস রান্না করা শুরু করে দেয়, আর সেটা শেষ হতে নাতেই শুরু হয়ে যায় আমাদের বনফায়ারের জন্য প্রস্তুতি। এখানে আমার নানুর মেসি রোনালদোর প্রায় এক সপ্তাহের খাবার রান্না হচ্ছে খুশিতে, তাই আমিও একটু রান্নায় সাহায্য করে দেই। কি মজা! ততক্ষণে আমার রান্নার গ্রান পেয়ে নুবাও চলে আসে, আর লন্ডন থেকে ডালি আন্টিও যোগ দেয় আমাদের সাথে ভিডিও কলে। অবভিয়াসলি আমি বুঝলাম না এত দূর পর্যন্ত আমার রান্নার গ্রাম গেল কিভাবে। এখানে দেখছো সবজি রান্না কমপ্লিট। এদিকে আমার নানুর ফার্মের সবচাইতে বলিষ্ঠ মুরগি ডিমারি আর ডিম রান্না হচ্ছে। তুলি এত রাতে ধনিয়া পাতা কই পাইলা? এই গাইজ, ওই ধনিয়া পাতা কিছু না, এখানে দেখো চিকেন, এখানে দেখো কন্টেন্ট। নুবা আমার লাগি উবা। We are not interested. ভাবি যাতে রান্না না করে পালাতে না পারে এজন্য হাত বেঁধে দেওয়া হচ্ছে। কি রান্না করছে একটু দেখি তো। গরম পানি। এখানে আমাদের প্রধান অতিথি গরম পানি তৈরির রেসিপি দেখতেছে। भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं। একটু আগে ধনিয়া পাতার মতো কিছু একটা দেখলাম, এখন আবার দেখি এনে আগুন জ্বলতেছে। कुछ ना कुछ तो गड़बड़ जरूर है। ধনিয়া পাতা ওইসব কিছু না গাইজ, এখানে দেখো বিরিয়ানি রান্না হচ্ছে। সরি, মানে বিরিয়ানি না, পোলাও রান্না হচ্ছে বিরিয়ানির স্টাইলে। সোহানরে বলছিলাম প্রসাব করে আগুনটা নিভাই দিতে, কিন্তু হালা কোন দিক দিয়ে করবে সেটাই খুঁজা পাইল না। পোলাওয়ের
কি সুগন্ধ ভাই, এটা ধনিয়া পাতার গন্ধটাও হার মানাবে। এর সুগ্রামে আমাদের সবার খিদায় 3-4 গুণ বেড়ে গিয়েছিল, তাই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কখন প্লেটটা হাতে পাবো। এ খাইতে নি এখন খাইতাম আমার ঘুমাইলো আমি কিটা করতাম। তুই ফ্রেন্ডটা কি বাইরে? এখানে দেখতে পাচ্ছ সোহানের ঘুমে ধরেছে, এই জন্য আমরা খাবারগুলো আস্তে আস্তে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। সোহান না খেলে আমরা একা কি করে খাই বলো? তাকে রেখে খেলে তো আমাদের খাওয়াই হজম হবে না। बस रुलाएगा क्या? সকলে ভিডিও করা খাওতে। এই দেখো খাবার আগে খাবারের শেষ সিনেমেটিক শট। একদিকে প্রধান অতিথি খাবার না পেয়ে কান্না করতেছে, আর সিয়াম রিভিউ দিবা, ফুড রিভিউ দিবা, প্লিজ প্লিজ একবার। তোমার খাওয়া শেষ নি? অত তাড়াতাড়ি শেষ নি খাওয়া? তুই রিভিউ দিতে নি তো কইলা কিলা খাইলে? দশের মধ্যে আমি তোরে কেমন লাগছে খানা ওটা? ফ্যান্টাস্টিক লাগছে নি? আচ্ছা এখন ক তোর সবচেয়ে মজা কোনটা লাগছে? ডিম তুই খাইছস নি? খাইছি। তোর সবচেয়ে মজা লাগছে কোন তরকারিটা? আমার কাছে সবচেয়ে লাগছে ডিম। ওটা কি রাজহাঁসের ডিম ছিল না মুরগির ডিম? ফার্মার মুরগি। ডিমের রিভিউ দাও না, ডিমের রিভিউ। সবাই দেখলাম ডিমের প্রশংসা করতেছে। তুমি খাইছো ডিম? তুমি ডিম খাও না? ডিম খাও না? ডিম মুমাফু এখনো ভাত খাইরা। ইয়া ইনি আমার 10টা না 5টা না একটা মাত্র খালাতো বোন নুবা, যিনি পৃথিবীর বাকি সব মেয়েদের মতো খাওয়া দাওয়া শেষ খোদা হাফেজ হয়ে যান। যেও না। তার চলে যাওয়ায় সোহান ছেলেটা একদম মন থেকে ভেঙে পড়েছিল, তাই শেষ পর্যন্ত সেও। এ সোহান তুই খিতা খাই রে? অখন বিড়ি খাই রে নাই নি? আমাদের প্রধান অতিথিরও খাওয়া শেষ, এখন সেও চলে যাবে আই গেস। দুয়া করিও রে বা। দুয়া করি আমার লাগি। টাটা। যাওয়ার পথে একটা হাসমায়ানা ফুল চোখে পড়ে, এটার যে গন্ধ ভাই। ওফ। সো দ্যাট ইজ ইট ফর টুডে গাইজ। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দিও প্লিজ। We are not interested. এভাবে বললে কিন্তু হবে না গাইজ, লাইক শেয়ার প্লিজ করে দিও। শেষ পর্যন্ত দেখেই ফেলেছো যেহেতু। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।